মানুষ তাকে বলে বিজ্ঞানী শাহীন, কারণ ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে ভূমিকম্প সতর্কতা অ্যালার্ম, অনলাইন মেসেজিং সিস্টেম, তেল বিদ্যুৎ ছাড়া পানি উত্তোলন যন্ত্র এমন আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। মানবিক বিভাগের ছাত্র হয়েও জাতীয় বিজ্ঞান মেলায় জাতীয় পর্যায়ে পেয়েছেন শ্রেষ্ঠত্বের সম্মান। ডেস্ক রিপোর্টে গাইবান্ধার খুকশিয়া গ্রামের বিজ্ঞানী মোহাম্মদ শাহীন মিয়ার আবিষ্কারের কাহিনী। যদি কোনো ব্যক্তি ঢোকে তো সঙ্গে সঙ্গে মালিকের ফোনে কল। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার খুকশিয়া গ্রামের মোহাম্মদ শাহীন মিয়া বিজ্ঞানের ছাত্র না হলেও ছেলেবেলা থেকেই তার বিজ্ঞান গবেষণায় ঝোঁক। যখনই কোনো সমস্যা দেখেছেন তা সমাধান করার চেষ্টা করেছেন। হাতের কাছে যা পেয়েছেন তা দিয়েই তৈরি করেছেন 40টির মতো ডিভাইস। 24 ঘন্টার ভিতর আমি 12 ঘন্টার সময় আমি এই বিজ্ঞানের পিছনে দেই, বাকি সময় অন্য কিছুর পিছনে দেই, কেননা এসব আমার এতটাই ভালো লাগে এবং আমার অনেক ছোট জায়গা থেকে আমার স্বপ্নটা অনেক আকাশ পরিমাণ স্বপ্ন। 2021 সালে মানবিক বিভাগে এসএসসি পাশ করে মানবিক বিভাগে ভর্তি হন নাকাইহাট ডিগ্রি কলেজে। মানবিকের ছাত্র হয়েও 2023 সালের 44তম বিজ্ঞান মেলায় অংশ নেন কলেজের হয়ে। শ্রেষ্ঠত্বের পুরস্কার পান উপজেলা, জেলা, বিভাগীয় এবং জাতীয় পর্যায়ে। বঙ্গবন্ধু মেধা অন্বেষণ প্রতিযোগিতায়ও প্রথম হন। সহপাঠী ও শিক্ষকরা তাকে নিয়ে গর্বিত। আপনার পছন্দের সরকারি চাকরিতে মাত্র 1 মিনিটে আবেদন করতে প্রিমিয়াম আইডি তৈরি করুন অল জবসের অফিসিয়াল ওয়েবসাইট alljobs.teletalk.com.bd তে। আমরা আশা করি যে সরকারি বা অন্য কোনো সংস্থার পৃষ্ঠপোষকতা পেলে সে ভালো কিছু আবিষ্কার করে দেশের জন্য অবদান রাখবে। বাবা শাহরুল ইসলাম ছিলেন দর্জি। 5 ভাই বোনের মধ্যে চতুর্থ শাহীন। পিতার মৃত্যুর পর পরিবারের অনটনে বিজ্ঞান নিয়ে পড়া হয়নি, তবে থেমে থাকেনি তার আবিষ্কারের নেশা। প্লাস্টিকের ফেলে দেয়া বোতল আর কন্টেনার দিয়ে তৈরি করেছেন নানা রকম যন্ত্র। এলাকাবাসী যখন তার আবিষ্কারকে প্রশংসা করে, গর্ববোধ করেন পরিবারের সদস্যরা। ও খালি বলে যেগুলো বিশ্বে কেউ করেনি আমি সেগুলো করব। কোনো সহযোগিতা পায় তাহলে অনেক কিছু করবে। শাহীন মিয়ার আবিষ্কার বেশ সাড়া ফেলেছে। সম্প্রতি তার ছাড়া বিদ্যুৎ সঞ্চালন নিয়ে গবেষণা করছেন। আমি 100 ভোল্ট বিদ্যুৎ 100 গজ দূরে তারবিহীন ট্রান্সফার করছি। 1100 ভোল্ট বিদ্যুৎ 3 কিলো দূরে ট্রান্সফার করব বলে আমি অনেক জায়গায় দরখাস্ত করেছি এবং ট্রেন দুর্ঘটনা রোধ এছাড়া আরও অনেক বড় বড় ডিভাইস নিয়ে আমি গবেষণা করতেছি, কিন্তু আসলে অর্থনৈতিক অভাবে আমি করতে পারতেছি না। নিজের আবিষ্কার সাশ্রয়ী মূল্যে মানুষের হাতে পৌঁছে দেওয়ার স্বপ্ন নিয়ে বিজ্ঞান সাধনায় নিরলস কাজ করে যেতে চান শাহীন। শুক্লা সরকার, ডেস্ক রিপোর্ট, ATN নিউজ।